হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে টোলসেন ব্র্যান্ড মিনি ডায়াগ্রামটা দেখানোর চেষ্টা করবো। 130 ওয়াট একটা মেশিন, যারা ভালো কোয়ালিটির আপনার মিনি ডায়াগ্রামটা খুঁজছেন তারা কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে টোলসেন ব্র্যান্ডের এই মিনি ডায়াগ্রামটাগুলো নিতে পারেন। টোলসেন কিন্তু আজকে থেকে না 15 বছর যাবত বাংলাদেশের সুপরিচিত একটা ব্র্যান্ড হচ্ছে টোলসেন ব্র্যান্ড। টোলসেন ব্র্যান্ডের প্লাস লেন্স কিছু না কিছু আপনি অবশ্যই ইউজ করে থেকেছেন আপনার বাসা বাড়িতে। এটার মধ্যে ভেরিয়েবল স্পিড দেওয়া আছে, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। একটা হচ্ছে বিকেজ দেওয়া আছে ক্যারি করার জন্য, আর খুবই পাওয়ারফুল আপনার মোটর ইউজ করা হচ্ছে আর্মেচার। নজর সাইজ হচ্ছে 3.2 mm, 130 ওয়াটের একটা মেশিন। আরপিএম হচ্ছে পার মিনিট 8,000 থেকে 30,000। এ হচ্ছে বিকেজটি। এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সেফটি গার্ড, আপনার ফ্লেক্সিবল চাপ, পাইপ, কার্বন, রেঞ্জ, চক এবং হ্যাক্স কি। এছাড়া আপনার বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, শার্পিং স্টোন, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, গ্রেন্ডিং স্টোন, ডায়মন্ড বিডস, ম্যান্ডেল অফ সেন্ডিং পেপার, সব কিছু এটার সাথে এক্সট্রা দেওয়া আছে। আলাদা কোনো কিছু কিনতে হবে না। 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে বর্তমান মূল্যটি জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। এই চমৎকার বিকেজটা ওপেন করলে আপনার মেশিনটি পেয়ে যাবেন। মেশিনটির মধ্যে আপনার নজের সাইজ 3.2 mm। এ ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে। লং টাইম ইউজ করলে অবশ্যই ফ্লেক্সিবল পাইপটি ইউজ করবেন। সেফটি গার্ড দেওয়া আছে, আর সকল ধরনের বিট এক্সারসাইজ এটার সাথে দেওয়া আছে। এটার মধ্যে একটা ফ্যান ইউজ করা হয়েছে, যাতে লং টাইম মেশিন ইউজ করার পরে যাতে মেশিনটা যাতে গরম না হয়। সব কিছুর মধ্যে এক্সারসাইজ এটার সাথে দেওয়া আছে। এক্সট্রা প্রয়োজন হলে বাজার থেকে কিনে নিতে হবে আলাদাভাবে। সব কিছু দেওয়া আছে, এক্সট্রা কেনার কোনো প্রয়োজন নেই। এই সেফটি গার্ড দেওয়া আছে একটা। আর তাছাড়া 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। হুক দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে, এটার ভিতরে ফ্যান ইউজ করা দেওয়া আছে, রেগুলেটর দেওয়া আছে, সব কিছু কিন্তু এটার সাথে দেওয়া আছে। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।